Assalamu alaikum. I wanna talk about soldering iron. Basically, this soldering iron is 60 watt. Uh, তো আমরা অনেক সময় দেখি যে সোল্ডারিং আয়রন আমাদের কাজ করে না, সো এই মাথাটাতে প্রবলেম থাকে। তো এটা আমরা চেঞ্জ করে নিতে পারি। এটা 50 টাকা বা 80 টাকা নিবে বা 100 টাকা প্রয়োজন নিবে। এবং এই সোল্ডারিং প্রাইসটা বাজারে, সোল্ডারিং আয়রনটার প্রাইস এখন 120 টাকা বা 180 টাকা, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ভ্যারি করে। এবং আরেকটা সমস্যা থাকে যেটা এই কোয়েলটাতে সমস্যা। সো আমি মনে করি এই মাথা এবং কোয়েলটা যদি চেঞ্জ করা যায় তাহলে এটা খুব ভালোভাবে কাজ করবে। এটা আসলে আমরা বিভিন্ন ইলেকট্রনিক্স ইকুইপমেন্ট জোড়া দেওয়া বা এই ধরনের বিভিন্ন রকম কাজ করে থাকি। সো দ্যাটস ইট। থ্যাংক ইউ ভেরি মাচ।